নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আমার রান্নার ভিডিও শুরু করবার আগে কয়েকটা নতুন জিনিস আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আমরা তো তরমুজ মানে জানি বাইরেটা সবুজ ভেতরটা লাল, তাই তো? দেখুন আজকের যে তরমুজটা খেতে কিন্তু বেশ স্বাদের, বাইরেটা হলুদ আর ভেতরটা লাল। দেখছেন? আমি কিন্তু এই তরমুজ আমি আগে কোনোদিন দেখিনি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। ওয়েস্ট বেঙ্গলে আমরা নানান রকম নামের আলু খেয়ে থাকি, কিন্তু পুনেতে আমি এই প্রথম দেখলাম লো সুগার পটাটো। লো সুগার পটাটোতে কি যাদের সুগার আছে তাহলে কি তারা এই পটাটোটা খেতে পারে? আপনারা যদি জেনে থাকেন তাহলে প্লিজ আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আরেকটা জিনিস দেখুন, বাজরার কুড়মুড়া মানে বাজরার দিয়ে মুড়ি বানানো আছে। একটু অন্য স্বাদের কিন্তু খুবই ক্রিস্পি এই মুড়িটা। এই মুড়িটাও কিন্তু আমার কাছে খুব নতুন। আসা যাক আজকের রান্নায়। আজকে আমি একদম বেঙ্গলি স্টাইলে চিলি চিকেন বানিয়ে দেখাবো। আমি এখানে আধা কেজির মতন বোনলেস চিকেন খুব ভালো করে পরিষ্কার করে আদা বাটা, জিরে বাটা, লঙ্কার গুঁড়ো, নুন আর একটা ডিম দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আর দিলাম 1 চামচ ময়দা আর 1 চামচ দিলাম কর্নফ্লাওয়ার। এবার খুব ভালো করে আমি চিকেনের সাথে মাখিয়ে নেব সমস্ত উপকরণগুলো। খুব ভালো করে চিকেনটা সমস্ত উপকরণের সাথে আমি মাখিয়ে রাখলাম। আর দিলাম এখানে চিকেন কাবাব পাউডার। এটা পুরোপুরি অপশনাল, আপনাদের কাছে যদি থাকে দেবেন, না দিলেও চলে, কিন্তু এই চিকেন কাবাব মশলাটা দিলে চিকেনের স্বাদটা আরও অনেক বেড়ে যায়। এবার আমি একটা প্যানের মধ্যে ভেজিটেবিল অয়েল নিয়ে নিয়েছি। অবশ্যই এই রান্নাটা ভেজিটেবিল অয়েল দিয়ে করতে হবে। সমস্ত চিকেনগুলো এক এক করে আমি ভেজে তুলব। আমি কিন্তু এখানে মিডিয়াম থেকে হাইয়ের মধ্যে গ্যাসের ফ্লেমটা রেখেছিলাম। চিকেনগুলো ভালো করে ভেজে নিয়ে আমি একটা পাত্রের মধ্যে চিকেনগুলোকে তুলে রাখলাম। চিকেনগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আমি এবার সবজিগুলো দিয়ে দেবো। আমি এখানে ছোট করে পেঁয়াজ কেটে রেখেছি আর একটু বড় করে পেঁয়াজ, মানে দুরকমভাবে পেঁয়াজ কেটে রেখেছি, আর ক্যাপসিকাম একটা দিয়েছি। তেলের মধ্যে এক এক করে সমস্ত সবজিগুলো খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আর ক্যাপসিকামটা খুব ভালো করে ভেজে নেব। এবার কর্নফ্লাওয়ারটাকে আমি গুলে রাখবো। জলের মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নিলাম। আর দিলাম এখানে 4-5টা কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। এবার আমি ভেজে রাখা চিকেনগুলো সবকটা চিকেনই দিয়ে দিলাম। 1 চামচ সয়া সস দিলাম, 1 চামচ রেড চিলি সস দিলাম। খুব ভালো করে উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। চিকেনের স্বাদটা ব্যালেন্স রাখার জন্য আমি এখানে 1 চামচ চিনি দিলাম আর স্বাদ মতন নুন মেশালাম। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। আমার মনে হলো কাঁচা লঙ্কাটা একটু কম হয়েছে, ওই জন্য আরও 3টের মতন কাঁচা লঙ্কা দিলাম। অল্প একটু জল অ্যাড করলাম। আমি এখানে 1/2 কাপের মতনই জল অ্যাড করেছি। খুব অল্প সময়ে ঝটপট এই চিলি চিকেন আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। আর অল্প একটু ধনেপাতা এর মধ্যে ছড়িয়ে দিলাম। এরকমভাবে চিলি চিকেন বানিয়ে অবশ্যই আমাকে লিখে জানাবেন কেমন হলো। আজ আসি, সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, ভালো খান, সুস্থ থাকুন। আজকে ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। নমস্কার।